ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ করি না, কারণ আমি ভুলে যাইনি আমি মধ্যবিত্ত। মধ্যবিত্ত পরিবারের সন্তানগুলোর পকেট ভরা টাকা না থাকুক, কিন্তু বুক ভরা স্বপ্ন আছে। ইচ্ছাকে খুন করে জীবনকে প্রাধান্য দেওয়ার নামই হলো মধ্যবিত্ত। আমি মধ্যবিত্ত, তাই কাউকে ভালোবেসে তাকে নিয়ে স্বপ্ন দেখতেও ভয় লাগে আমার। তোমার হাজারটা স্বপ্ন, বুকে অদম্য ইচ্ছা, ছুতে চাও নিজের স্বপ্নের সীমানা, কিন্তু তবুও বারবার দমে যেতে হয় সীমিত পুঁজির কথা চিন্তা করে, কারণ তুমি মধ্যবিত্ত। মধ্যবিত্ত পরিবারে জন্ম নিয়েছি, এটাই কি আমার দোষ? মধ্যবিত্ত পরিবার মানে স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। পায়ে হেঁটে 10 টাকা বাঁচিয়ে রাখাকেই বলে মধ্যবিত্ত। বেকারত্ব ছোঁয়ায় হয়তো প্রেমটাও হারায়, স্বপ্নগুলো ভুলে উপার্জনের উৎস খোঁজে দায়িত্বপ্রাপ্ত কাঁধ, মধ্যবিত্ত বাড়ির ছেলেটা। তুমি সেরে ওঠো পৃথিবী, মধ্যবিত্তগুলো না জেনে স্বপ্ন দেখেছে। প্লিজ, ক্ষমতার উচ্চস্বর, দঞ্জোয়ারের নৃত্য, রাজদালানের বুকের পাঁজর, গরিব ভাই বৃত্ত, সেরা ডানায় স্বপ্ন উড়ান, আমি মধ্যবিত্ত। মধ্যবিত্তের স্বপ্ন পূরণ করাটাই আরেক স্বপ্ন, হ্যাঁ এটাই বাস্তব। কি করব, কি যে হবে বেবে মরে চিত্ত, আমি তো বেকার ছেলে, আমি মধ্যবিত্ত। স্বপ্ন ভাঙার নামই মধ্যবিত্ত। পাখার শব্দ কান পর্যন্ত আসে না, মাঝামাঝি নিশ্চয় অর্থের ব্যবধান, অনিশ্চয়তার সিক্ত গামে রচিত মধ্যবিত্তের সুপ্রাচীন এই সংবিধান। মধ্যবিত্তের স্বপ্নগুলো পড়ে থাকে কান্নায় বেজা নরম বালিশের পাশে, বাস্তবতা রাস্তার পথ আটকে ভাগ্যের সাথে উচ্ছ্বসরে হাসে। স্বপ্ন দেখার নাকি কোনো সীমা হয় না, কই আমার সাথে তো সেই রকম হয় না, কারণ আমি মধ্যবিত্ত। চায়ের কাপে বাঙা বাটে সুস্পষ্ট দারিদ্রতার ছাপ, ক্যালকুলেটরের প্লাস সুইসে বেড়েই চলে মধ্যবিত্তের চাপ। মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়ে মানে হাজারো স্বপ্ন টাকার কাছে হেরে যায়। আমি মধ্যবিত্ত, আমার স্বপ্ন, আমার ইচ্ছে, আমার চাওয়া একটি বৃত্তকারে বন্দী, কারণ আমি মধ্যবিত্ত।